নৌকা বাইচ। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। নদীমাতৃক বাংলাদেশের গ্রামগঞ্জের এক ঐতিহ্যবাহী প্রাচীন খেলার নাম নৌকা বাইচ। চলনবিলে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার মাগুরা নামক গ্রামে আয়োজন করা হয়েছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা। চলনবিলে সাধারণত এই বাইচের আয়োজন করা হয় ভাদ্র আশ্বিন মাসে, কারণ এ সময় চলনবিলে প্রচুর পরিমাণে পানি থাকে, এতে সবার যাতায়াতের সুবিধা হয়। বাইচের নৌকাগুলো সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কোষা নৌকা, পাতাম নৌকা, ছিপ নৌকা। চলনবিলের এই নৌকাগুলো সাধারণত সরু ও লম্বাটে আকৃতির ছিপ নৌকা। পাবনা ও সিরাজগঞ্জের চাটমোহর, ভাঙ্গুড়া, উল্লাপাড়া, শাহজাদপুর, তারাস উপজেলা থেকে এসেছে হাজার হাজার নৌকা এবং লক্ষ লক্ষ মানুষ। চলনবিলের এই নৌকা বাইচটি সাধারণত বাংলাদেশের অন্যতম বড় নৌকা বাইচের প্রতিযোগিতা। এখানে প্রায় 30 থেকে 40টি নৌকা অংশগ্রহণ করে থাকে। এই নৌকাগুলোতে 70 থেকে 120 জন পর্যন্ত বৈঠাল বসতে পারে। নৌকাগুলোতে থাকে বাইশা কামলা নামের বৈঠা চালক, সাইদার নামের পরিচালক, আরও থাকে গায়ক, ঢুলি, নর্তক এবং সর্বশেষে থাকে হালের মাঝি। আয়োজকদের ইশারায় স্টার্টিং পয়েন্ট থেকে নৌকা বাইচ আরম্ভ হয় এবং নির্দিষ্ট দূরত্ব থেকে লাল নিশান নিয়ে যে নৌকাটি আবার স্টার্টিং পয়েন্টে সবার আগে ফিরে আসতে পারে তাকেই বিজয়ী বলে গণ্য করা হয়। টান টান উত্তেজনায় চলতে থাকে এই নৌকা বাইচ। শুরু হয়ে গেছে তুমুল নৌকা বাইচ প্রতিযোগিতা। চলনবিলে চলছে নৌকা বাইচের মহা উৎসব। আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন, ততক্ষণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের চ্যানেলে পাবেন গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রামাণ্য চিত্র। এই নৌকা বাইচ নিয়ে ছোটবেলায় কারোর স্মৃতিচারণ থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো লাইক, আনলাইক এবং কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। লাল নিশানটি নিয়ে ফিরে আসছে সবুজ রঙের জার্সি পরিহিত নৌকাটি। স্টার্টিং পয়েন্ট তারা স্পর্শ করে ফেলছে। আজকের বিজয়ী তারাই। আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী রাউন্ডের খেলাগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।